জনাব, আসসালামু আলাইকুম। পোল্ট্রি ফার্মস নিয়ে দুশ্চিন্তার দিন শেষ। পোল্ট্রি খামার ব্যবস্থাপনার জন্য সহায়ক আমাদের চ্যানেল বাংলাদেশ পোল্ট্রি ফার্মে আপনাকে স্বাগতম। এটি সারা বাংলাদেশের পোল্ট্রি খামারিদের জন্য তৈরিকৃত চ্যানেল। এখানে আপনি পোল্ট্রি ফার্মের সাথে সম্পর্কিত সমস্ত ব্যবসার তথ্য পাবেন, মুরগি পালন কৌশল ও খামার ব্যবস্থাপনা, প্রতিদিনকার বাজার দর জানতে পারবেন। আজ 15 তারিখ নভেম্বর মাস, রোজ রবিবার আপনাদের সামনে কিছু বাচ্চা কোম্পানির দাম তুলে ধরলাম। প্রথমে বলবো কাজী ফার্মস বাচ্চার দাম। কাজী ফার্মস ব্রয়লারের এ গ্রেড রেগুলার বাচ্চার দাম লোহম্যান 26 টাকা, কক 25 টাকা। কাজী ফার্মস ব্রয়লারের লোহম্যান বাসি 21 টাকা, কাজী ফার্মস কক বাসি 20 টাকা। কাজী ফার্মস লেয়ারের রেগুলার বাচ্চার দাম 35 টাকা, কাজী ফার্মস লেয়ারের বাসি বাচ্চার দাম 30 টাকা। কাজী ফার্মস কক ব্রাউনের বাচ্চার দাম 8 টাকা, কাজী ফার্ম লেয়ার হোয়াইট 30 টাকা, কাজী ফার্ম কক হোয়াইট 7 টাকা। আপনাদের প্রতিদিন বাচ্চার দাম দরকার হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এবার জানুন আফতাব ফিড প্রোডাক্টস লিমিটেড বাচ্চার দাম। আফতাব ইপি 27 টাকা, আফতাব লোহম্যান 26 টাকা, আফতাব হাবার 23 টাকা, আফতাব কালার 24 টাকা, আফতাব লেয়ার ব্রাউন 45 টাকা, আফতাব কক ব্রাউন 8 টাকা, আফতাব লেয়ার হোয়াইট 45 টাকা, আফতাব কক হোয়াইট 7 টাকা, আফতাব শাহী 18 টাকা, আফতাব টেস্টি ব্রয়লার 25 টাকা, আফতাব MKtv 20 টাকা। এই ছিল আফতাব ফিড প্রোডাক্টস লিমিটেড বাচ্চার দাম। এবার বলবো প্রভিটা ফিড লিমিটেড কোম্পানির বাচ্চার দাম। প্রভিটা স্লো ফেদার এ গ্রেড 26 টাকা, বি গ্রেড 21 টাকা। এবার জানুন অ্যাডভান্স ফিড বাচ্চার দাম। লোহম্যান 24 টাকা, সোনালী 14 টাকা। এবার জানুন বিশ্বাস পোল্ট্রি ফিডের বাচ্চার দাম। বিশ্বাসের লোহম্যান এ গ্রেড 25 টাকা। ব্রয়লারের এভারেজ বাচ্চার দাম 24 থেকে 26 টাকা। লেয়ারের ব্রাউনের এভারেজ 35 থেকে 45 টাকা। লেয়ার হোয়াইট এভারেজ 30 থেকে 45। কক ব্রাউনের এভারেজ দাম 7 থেকে 8 টাকা। সোনালী লোকাল কোম্পানির বাচ্চার দাম প্রায় 13 থেকে 14 টাকা। এত গেল বাচ্চার দাম শনিবার 14 নভেম্বর। এবার জানুন পাইকারি ডিম ও মুরগির দাম। আগের দিন ছিল সারা দেশের খামারিদের কাছ থেকে সংগ্রহ করা পোল্ট্রির ডিম, মুরগি পাইকারি দাম ছিল। এ দাম আশপাশের বাজার যাচাই বাছাই করে নিজের পণ্যে বিক্রি করতে হবে। পোল্ট্রির ডিমের বাজার ছিল লাল ডিম 7 টাকা থেকে 7 টাকা 10 পয়সা, সাদা ডিম 6 টাকা 85 পয়সা থেকে 6 টাকা 95 পয়সা। ব্রয়লারের বাজার ছিল 98 টাকা থেকে 100 টাকা পর্যন্ত। সোনালী মুরগির বাজার 140 থেকে 150 পর্যন্ত। তবে ওজন কম বেশি হলে দাম কিছুটা পরিবর্তন হতে পারে। জনাব, কোনো প্রকার ভুল হলে ক্ষমা করবেন। আজ আসি, আবার আসবো নতুন কোনো বিষয় জানাতে। প্রতিদিন বাচ্চার দাম সবার আগে জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সব সময়।